এই উপায়টি তারা গ্রহণ করবেন যাদের সর্দি, কাশি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, বুকে কফজনিত সমস্যা রয়েছে। এছাড়া যাদের হাড়, জয়েন্ট, পেশির ব্যথা, মাথা ব্যথা, পেটের সমস্যা ইত্যাদি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা রয়েছে, তারা এই উপায়টি অবশ্যই গ্রহণ করবেন। তাহলে আর অন্য কোনো ধরনের ভেষজ আপনাদের গ্রহণ করতে হবে না। এছাড়া যেসব মানুষ শারীরিকভাবে দুর্বল, ক্লান্ত, তাদের জন্যও এই উপায়টি চমৎকার কাজ করবে। এই উপায় যদি আপনি রাতে গ্রহণ করেন তাহলে সারা রাত খুব ভালো ঘুম হবে। চলুন জেনে নেই যে কিভাবে এই উপায়টি তৈরি করবেন আর কখন সেবন করলে, কতটুকু পরিমাণ সেবন করলে সবচেয়ে বেশি উপকার পাবেন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকেই আছেন যাদের কোল্ড কফ এবং কোল্ড অ্যালার্জির সমস্যা অনেক বেশি। তাদের সাধারণত হাড়, জয়েন্ট, পেশির ব্যথাও হয়ে থাকে। বুকে ইনফেকশন অর্থাৎ ফুসফুসের ইনফেকশন জনিত কারণে তাদের সবসময় ঠান্ডা বা ঠান্ডাজনিত রোগ লেগেই থাকে। এছাড়া হালকা বা মৃদু শ্বাসকষ্টও তাদের থাকে। এই সমস্যা থেকে উতরানোর জন্য এই উপায়টি চমৎকার কাজ করবে। শুধুমাত্র আপনাকে সঠিক নিয়মে প্রস্তুত করতে হবে। এই উপায়টির জন্য অবশ্যই আপনাকে শুদ্ধ খাঁটি দুধ নিতে হবে। গরুর দুধ নিলে সবচেয়ে ভালো। যদি না হয় অথবা যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি ছাগ দুগ্ধ বা ছাগলের দুধ ব্যবহার করতে পারেন, এতে আরও ভালো উপকার হবে। তবে মহিষের দুধ এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। একটি পাত্রে দুধ নিয়ে নিন 1 গ্লাস পরিমাণ, অর্থাৎ আপনি 250 মিলিলিটার দুধ নেবেন এবং তার সঙ্গে সম পরিমাণ বিশুদ্ধ পানি মিশিয়ে নেবেন। এবারে এটাকে আঁচে জাল দিতে বসিয়ে দিন। মাঝারি আঁচে প্রথমে একে ফুটতে দিন। যখন ফুটতে থাকবে তখন এর ভেতরে আপনাকে হলুদ পেস্ট মিশিয়ে নিতে হবে, অর্থাৎ হলুদ, কাঁচা হলুদ আমাদেরকে গ্রেট করে বা পেস্ট করে নিতে হবে। আমি গ্রেট করে নিচ্ছি 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ। এই কাঁচা হলুদের কারণেই আপনার ফুসফুসের ইনফেকশন এবং ঠান্ডা কফজনিত রোগ, অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি বা ত্বকের ওপরে র্যাশ, অ্যালার্জি, চুলকানি, এই সমস্ত সমস্যা দূর হবে। যদি দুধের সঙ্গে আপনি হলুদ মিশিয়ে খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যাবে। অনেকে আছেন যারা কাঁচা হলুদের বদলে গুঁড়ো হলুদ দিয়ে খেতে চাচ্ছেন। তাদের বলবো, আপনারা যে গুঁড়ো হলুদটি সাধারণত খেয়ে থাকেন সেই হলুদ তৈরি করার প্রসেসটা এমনভাবে হয় যে হলুদের অধিকাংশ গুণাগুণই নষ্ট হয়ে যায়, কারণ সেই হলুদটা সেদ্ধ করে রোদে শুকিয়ে গুঁড়ো করা হয়। কাজেই আপনি যদি সরাসরি কাঁচা হলুদ কেটে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন তাহলেই এর গুণাগুণ বজায় থাকবে এবং তা আপনার শরীরের জন্য উপকারী হবে। কাজেই এক্ষেত্রে আপনার কাঁচা হলুদ ব্যবহার করাই সবচেয়ে ভালো। কাঁচা হলুদ একবার কিনে রাখলে 6 মাস পর্যন্তও ভালো থাকবে। কাঁচা হলুদ এখানে আপনি গ্রেট করে দিতে পারেন অথবা থেতো করে বা বেটেও দিতে পারেন। শুধু খেয়াল রাখবেন যে দুধ ফুটে উঠলে হলুদ দিয়ে দিতে হবে। তারপরেও যারা গুঁড়ো হলুদ ব্যবহার করতে চাচ্ছেন তারা চা চামচের 1/2 চা চামচ পরিমাণ গুঁড়ো হলুদ ব্যবহার করবেন। গুঁড়ো হলুদ এবং দুধ ফুটতে থাকবে আরও 5 থেকে 7 মিনিট। এই পর্যায়ে আপনাকে মিশিয়ে নিতে হবে ছোট এলাচের গুঁড়ো। যারা ছোট এলাচ ব্যবহার করবেন না তারা বড় এলাচের মাঝের বীজটা পুরোটা ব্যবহার করুন এবং ছোট এলাচ হলে 2 থেকে 3টি ব্যবহার করুন। ভালো করে গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে দিন। এতে যেমন হলুদের তীব্র ঘ্রাণটা চলে যাবে, এটা অনেক বেশি সুস্বাদু হবে, তেমনি এই ছোট এলাচের কারণে আপনার কফ, কাশি এবং বুকে জমাট বাঁধা কফ তরল হয়ে বের হয়ে আসবে। এছাড়া ইনফেকশন দূর হবে, শ্বাসকষ্টের সমস্যা চলে যাবে, স্নায়ুতন্ত্রের দুর্বলতা দূর হবে, হাত পায়ের ঝিনঝিন সমস্যা থাকলে, রগে টান লাগার সমস্যা, এছাড়া স্মৃতিশক্তি কম বা ভুলে যাওয়ার মতো অ্যালজাইমার বা ডিমেনশিয়া
রোগ থাকলে তাও দূর হবে। রাতের ঘুম অনেক ভালো হবে। শারীরিক গোপন দুর্বলতা খুব দ্রুত দূর করতে পারবেন। নারী বা পুরুষ উভয়ের গোপন দুর্বলতা দূর হবে এবং শারীরিক শক্তি অনেক বেড়ে যাবে। এই ঘরোয়া নুস্খাতে আর মাত্র একটি উপাদান আমরা মিশিয়ে নেব, আর সেটা ঠিক খাওয়ার আগে আগে। এখন আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আমরা দুধ এবং পানি সমপরিমাণ দিয়ে জাল করতে দিয়েছিলাম, তখন পানি এবং দুধের পরিমাণটা যতটা ছিল তার ঠিক অর্ধেক হয়ে আসলে আমরা আঁচ বন্ধ করে দেব। দেখুন প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবারে আমি আঁচ বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। যখন এটা প্রায় ঠান্ডা হয়ে আসবে, খাওয়ার উপযোগী হবে, তখন এটাকে ছেঁকে নিচ্ছি। যদি আপনি ছেঁকে না নেন তাহলে এই হলুদের কণাগুলো থাকার কারণে এটা খেতে অসুবিধা হবে বা খুব ভালো লাগবে না। আর এই হলুদের সমস্ত নির্যাস পোষকতন্তু যেহেতু দুধের ভেতরে চলে এসেছে, সেহেতু এটা আর রাখার কোনো প্রয়োজন নেই। যখন ঠান্ডা হয়ে আসবে তখন এতে মিশিয়ে নিচ্ছি মিশ্রি যদি মেশানো হয় তাহলে ঠান্ডাজনিত রোগ দূর করবে, তেমনি শরীরের রক্ত পরিষ্কার করবে এবং লোহিত রক্তকণাকে অনেকটা বাড়িয়ে দেবে। এই সম্পূর্ণ নুস্খাটি আপনার দেহের ভেতরে জমে থাকা টক্সিন উপাদানকে বের করে দেবে, শরীরের বর্জ্য পরিষ্কার করবে এবং একই সঙ্গে শরীরের রক্ত তৈরি করবে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা মিষ্টিটা অ্যাভয়েড করবেন। যাদের থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স রয়েছে তাদের জন্য এই রেমিডিটি খুব ভালো কাজ করবে। এটি মাত্র 7 থেকে 14 দিন খাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার শারীরিক যে সমস্যাগুলো ছিল, বিশেষত থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের কারণে যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে তা দূর হয়ে যাবে। এবং এই রেমিডিটি যখন আপনি পান করা শুরু করবেন তখন থেকেই আপনার পেটের গোলযোগ একেবারেই দূর হয়ে যাবে। যে সকল মানুষজন পেটের রোগের জন্য, হজমের সমস্যার জন্য দুধ খেতে পারতেন না, তারা এইভাবে সঠিক নিয়মে যদি প্রস্তুত করে খেতে পারেন তাহলে পেটের রোগ যেমন দূর হয়ে যাবে, তেমনি জীবনেও আর কখনো গ্যাস, অ্যাসিডিটি বা পেটের সমস্যা থাকবে না। যাদের ডায়াবেটিস রয়েছে তারা শুধুমাত্র গুড়টা অ্যাভয়েড করে এই রেমিডি প্রস্তুত করে সেবন করবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কাঁচা হলুদ এবং ছোট এলাচ দুটোই খুব ভালো কাজ করে। সেই সঙ্গে দুধ থাকার কারণে তাদের শারীরিক শক্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনি বিভিন্ন ধরনের হাড় জয়েন্ট পেইনের ব্যথাও দূর করতে পারবেন। এছাড়া ক্যালসিয়ামের অভাব এবং আয়রনের ঘাটতিও পূরণ হবে। আমি যে মাপে প্রস্তুত করে দেখিয়েছি এটা পূর্ণবয়স্ক ব্যক্তিদের জন্য। যদি বয়স কম হয়ে থাকে তাহলে এর অর্ধেকটা সেবন করলেও হবে। কখন সেবন করলে সবচেয়ে বেশি উপকার পাবেন? রাতে ঘুমানোর ঠিক আধা ঘন্টা আগে এটা সেবন করুন, আর তারপরে ঘুমিয়ে পড়ুন। দেখবেন যে সকাল থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের কিছু পরিবর্তন ঘটতে শুরু করেছে। আর অবশ্যই এই উপায়টি সেবনের অন্তত 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করবেন। রাতের খাবারের পাশাপাশি যদি এটি খান তাহলে উল্টো ফল হবে, গ্যাস, অ্যাসিডিটি বেড়ে যাবে এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। কাজেই এই কথাটি অবশ্যই মনে রেখে এই নুস্খাটি গ্রহণ করবেন। আশা করি এই উপায়টি যে সকল রোগের জন্য বলেছি এই সকল রোগ দূর করার জন্য আপনাকে 7 থেকে 14 দিন পর্যন্ত সেবন করতে হবে। এর পরেও যারা সেবন করবেন তাদের কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এই উপায়টি কোনো পার্শ্ব প্রতিক্রিয়ায় তৈরি করে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ভিডিওটির বেশি বেশি শেয়ার করবেন।